হ্যালো গাইস, ওয়েলকাম টু মেকানিক্যাল বাংলা। আজ আমরা দেখব একটা ড্রিল মেশিন পার্টস এবং তার কনস্ট্রাকশন সম্বন্ধে। ঠিক আছে, আমরা যদি এই ড্রিল মেশিনটা দেখি, এখানে একটা পিলার ড্রিল মেশিনের ছবি আছে। দেখো ছবিটার একবার নিচে আছে এখানে বেস, বা এটাকে আমরা বেস টেবিলও বলে থাকি। বেস টেবিলটার কাজ কি? মেশিনটাকে এক জায়গাতে ফিক্স করে ধরে রাখছে এবং মেশিনটা সমস্ত রকম ভার বহন করছে। ঠিক আছে, এর উপরে দেখবো আমাদের একটা পিলার বা একটা কলম আছে, যেটার মধ্যে কিনা আদার্স মেশিন পার্টসগুলো অ্যাসেম্বলি করা আছে। আচ্ছা, একবারে নিচে দেখবো আমাদের কাছে কি আছে, এখানে একটা রেগুলার ওয়ার্ক টেবিল আছে, যার মধ্যে আমরা যে কোনো ওয়ার্ক পিসকে রেখে যা যা আমাদের রিকোয়ার্ড শেপ সাইজ বা যা যা আমাদের কাজ ড্রিল করা সেটা আমরা করব এখানেই। আচ্ছা, টেবিলটার সাথে দেখবো এখানে একটা দেখো টেবিল ক্ল্যাম্প আছে। টেবিল ক্ল্যাম্প কি করবে? টেবিলটাকে অ্যাডজাস্ট করবে উপর নিচে। ঠিক আছে, এর থেকে উপরে যদি আমরা উঠে যাই, দেখবো একবার ডান দিকে এখানে একটা মোটর আছে, আর এখানে কিছু পুলিশ আছে। এখানে তিন ধরনের পুলি আছে, এখানে তিনটে পুলি আছে। পুলিগুলো দেখো মোটরের সাথে কানেক্ট করছে একটা বেল ড্রাইভের সাহায্যে। ঠিক আছে, এখানে মোটরটা রোটেট করছে, সেইটা ট্রান্সমিট করছে এখানটায়। আচ্ছা, এই পার্টটা যদি আমরা এবার দেখি, এখানে আমরা কি দেখবো? এখানে দেখো একটা হ্যান্ডেল আছে, তাই তো? এই হ্যান্ডেলটাকে আমরা ফিড হ্যান্ডেল বলি বা ফিড কন্ট্রোলিং হ্যান্ডেল বলি, বা হ্যান্ড ফিডও আমরা বলে থাকি, যেটা দ্বারা আমরা হাতে করেই এই ফিডটাকে কন্ট্রোল করতে পারবো। তার ঠিক নিচে আছে দেখো স্পিন্ডেল। ঠিক আছে, আচ্ছা, স্পিন্ডেলের নিচেই এখানে যেটা থাকবে সেটাকে আমরা চাক বলবো। ঠিক আছে, এই চাকের মধ্যেই কিন্তু এখানে চাকটা ঠিক করে আঁকানে আমি এঁকে দিচ্ছি। এই চাকের মধ্যেই কিন্তু আমাদের ড্রিল বিটটা আটকানো থাকে। তো এইখানে দেখবো আমাদের চাক আছে একটা। ঠিক আছে, এটাকে আমরা চাক বলছি। এই চাকের মধ্যে ড্রিল বিটটা আটকানো থাকে। আর চাকটা কিসের উপর আছে? চাকটা কিন্তু আছে স্পিন্ডেলের উপর। ঠিক আছে, আর চাকের সাথে আটকানো আছে ড্রিল বিট ড্রিল করার জন্য। তাহলে আমরা কি দেখব? আমরা যখন এখানে ফিড হ্যান্ডেল দিয়ে যখন আমরা হাতে করে ফিড দিচ্ছি, তখন স্পিন্ডেলের সাহায্যে চাকটা দিয়ে আস্তে আস্তে ড্রিল বিটটা নেমে আসছে, আর এখানে যে আমাদের ওয়ার্কপিসটা থাকবে সেটাকে আমরা ড্রিল করতে পারবো। এটা যদি ওয়ার্কপিস হয়, এটাকে আমরা ড্রিল করতে পারবো এটার সাহায্যে। ঠিক আছে, আচ্ছা, এর মধ্যে আরও কী কী থাকে? এখানে আমাদের ডেপথ অ্যাডজাস্টমেন্ট ক্ল্যাম্পও থাকে। এখানটা একটা মানে এরকম হ্যান্ডেল মতো থাকে, এটাকে আমরা ডেপথ অ্যাডজাস্টমেন্ট হ্যান্ডেলও বলে থাকি। ঠিক আছে, আচ্ছা, ডেপথ অ্যাডজাস্টমেন্ট হ্যান্ডেল। আর সেরকম কিছু নেই। তাহলে আমরা কি দেখব? যে আমরা টেবিলটাকে প্রথমে সেট করে নেবো, টেবিলের উপর আমাদের জবটাকে সেট করে নেব। তারপরে আমরা এখান থেকে যখন পাওয়ার দেবো মোটরটা যখন রোটেট করবে, এখান থেকে পাওয়ারটা ট্রান্সমিট হবে এখানে কোন পুলি এবং বেল ড্রাইভের মাধ্যমে। এবং যখন এখানটায় স্পিন্ডেলটা রোটেট করবে, তখন আমরা হ্যান্ড ফিডের সাহায্যে আমরা ফিড দেবো, তখন স্পিন্ডেলটা নেমে আসে। আর স্পিন্ডেলটা আমরা ডেপথ অ্যাডজাস্টমেন্ট হ্যান্ডেলের সাহায্যে আমরা কতটা ডেপ দেবো বা কতটা ড্রিল করব সেটা অ্যাডজাস্ট করে করে এটা নামাবো। এখানটা চাক থাকবে, চাকের মধ্যে ড্রিল বিটটা আছে। ঠিক আছে, আর যত এটা নামবে তত এটা ড্রিল হবে। আমরা যা আমাদের রিকোয়ার্ড সেই হিসাবে আমরা কাজ করব। আজকের ভিডিওটা এইটুখানি। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। থ্যাংক ইউ।